গত কিছুদিন আগে চীন ভারতের ওপর নজরদারি চালানোর জন্য আমাদের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কার বন্দরে একটি গুপ্তচর জাহাজ পাঠিয়েছিল। এরপর দুই দেশের সাইবার আধিকারিকদের মধ্যে যথেষ্ট লড়াই হয় এবং শেষ পর্যন্ত ভারতের সাইবার আধিকারিকদের কাছে হেরে এবং ভারতের প্রতিবাদে চীন তাদের গুপ্তচর জাহাজ সরিয়ে নিতে বাধ্য হয়। এবার আরও একবার চীন তাদের গুপ্তচর জাহাজ ভারত মহাসাগরে ভাসিয়ে দিয়েছে। ঠিক কী কারণে চীন তাদের গুপ্তচর জাহাজ ভারত মহাসাগরে পাঠিয়েছে সেই নিয়ে করব বিস্তারিত আলোচনা। নমস্কার, আমি সত্যজিৎ পাল। সবাই পুরো ভিডিওটি দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নজরদারি করতে ভারত মহাসাগরে প্রায়ই নিজেদের গুপ্তচর জাহাজ পাঠিয়ে দেয় চীন। ভারত প্রশান্ত মহাসাগর অঞ্চলে চীনের একাধিপত্য নিয়ে দীর্ঘদিন ধরেই অশান্তি চলছে। কোন দেশ সামরিক জোট তৈরি করেছে, কোন দেশের প্রতিরক্ষা ব্যবস্থা কতটা শক্তিশালী হচ্ছে, এসব খবর জানতে ভারত মহাসাগরকেই পাখির চোখ করেছে বেজিং। খুব শীঘ্রই ভারত ক্ষেপণাস্ত্র পরীক্ষা করতে পারে। এই খবর পৌঁছানোর পরেই গুপ্তচর জাহাজ সাগরে ভাসিয়ে দিয়েছে চীন। কি ধরনের মিসাইল টেস্ট হবে, তার পাল্লা কতটা, কোন গোত্রের ক্ষেপণাস্ত্র, এসব জানতেই এখন চীন মারিয়া। জানা গেছে ওয়াং 6 নামে একটি চীনা জাহাজকে ভারত মহাসাগরে ঘোরাফেরা করতে দেখা গেছে। মাস তিনেক আগে শ্রীলঙ্কার হাম্বনটোটো বন্দরে নোঙর করেছিল ঠিক এইরকমই একটি জাহাজ, যা নিয়ে সেই সময় হইচই পড়ে গিয়েছিল। কলম্বোকে হুঁশিয়ারি দিয়েছিল ভারত। এরপর ভারতের হুমকির মুখে পড়ে চীন তাদের ওয়াং জাহাজটি শ্রীলঙ্কার বন্দর থেকে সরিয়ে নিতে বাধ্য হয়। সূত্রের খবর, ভারতের ক্ষেপণাস্ত্র পরীক্ষার খুঁটিনাটি জানতেই নাকি জলে ভেসেছে ওই চীনা জাহাজ। বালি উপকূলের আশেপাশে ঘুরঘুর করতে দেখা গেছে এই গুপ্তচর জাহাজটিকে। আগামী 10 অথবা 11 নভেম্বর ওড়িশা উপকূলের কাছে 2200 কিলোমিটার পাল্লার ব্যালিস্টিক মিসাইল পরীক্ষা করতে পারে ভারত। এ খবর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলিতে আগেই বেরিয়েছিল। খবর শোনার পরেই চিন্তা বেড়েছে চীনের, তাই নজরদারি চালাতেই গুপ্তচর জাহাজ পাঠিয়ে দেওয়া হয়েছে। ভারত আগেই বলেছিল ভারত মহাসাগর ক্রমশ রণকৌশলের দিক থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আগামী দিনে সেখানে সামরিক ঘাঁটি বানানোর জন্য বিভিন্ন দেশের মধ্যে জোর প্রতিযোগিতা শুরু হবে। গালওয়ান সীমান্তে সংঘাতের আগেই ভারত মহাসাগরে ক্ষেপণাস্ত্র প্রতিরোধী চীনা যুদ্ধজাহাজের আনাগোনা লক্ষ্য করা গিয়েছিল। ভারত মহাসাগরে বিশেষ ব্যবসায়িক এলাকা অর্থাৎ এক্সক্লুসিভ ইকোনমিক জোন এবং আঞ্চলিক জলসীমার কাছাকাছি কয়েকটি চীনা জাহাজকে ঘোরাফেরা করতে দেখা গিয়েছিল। এই চীন আগে কখনো নিজেদের জলসীমার বাইরে যুদ্ধজাহাজ এবং নজরদারি জাহাজ খুব একটা পাঠাতো না, কিন্তু 2008 সালে এডেন উপসাগরে সোমালিয়ার জলদস্যুদের উপদ্রব বাড়লে চীনের নৌবাহিনীও ওই এলাকায় যাতায়াত শুরু করে। উপগ্রহ চিত্রে ধরা পড়েছে ইদানিং চীনের জিয়াংইয়াং এবং হং নজরদারি জাহাজগুলি ভারত মহাসাগরের পূর্ব দিকে টহল দিচ্ছে। গত 2 বছর ধরে জিয়াংইয়াং হং 1, 2, 3, 6 এবং 19 ভারত মহাসাগরে মোতায়েন করা আছে। সুতরাং ভারত মহাসাগরে চীনের গুপ্তচর জাহাজ আসায় ভারত এবং চীনের সম্পর্ক যে আরও তলানিতে ঠেকতে পারে তা বলা বাহুল্য। আপনাদের কি মনে হয়, ঠিক কী কারণে চীন তাদের গুপ্তচর জাহাজ ভারত মহাসাগরে পাঠিয়েছে এবং এই গুপ্তচর জাহাজ আসার ফলে আবারও কি দুই দেশের মধ্যে যুদ্ধংদেহী মনোভাব তৈরি হবে? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।